ইমুতে মেসেজ আসলে সাউন্ড হয় না। তো আপনারা অনেক সময় অনেকেই বলে থাকেন যে ইমুতে মেসেজ আসলে সাউন্ড হচ্ছে না। তো আপনারা কিভাবে সেই সমস্যার সমাধানটা করবেন, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ইমুতে মেসেজ আসলে সাউন্ড হয় না, সেই সমস্যার সমাধানটা আপনারা করতে হলে এখান থেকে চলে যাবেন আপনারা ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল আইকন চলে আসবে। আপনারা এখান থেকে প্রোফাইল আইকনের পর ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনের পর ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অপশন চলে আসবে। আপনারা এখান থেকে নোটিফিকেশন অপশনের পর ক্লিক করে দিবেন। তো তারপর দেখতে পারবেন এখানে মেসেজ অপশন চলে আসবে। আপনারা এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করবেন। যেহেতু আপনাদের সাউন্ড হয় না মেসেজ আসলে, তো আপনারা এখান থেকে মেসেজ অপশনের পর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড আছে এবং ভাইব্রেট আছে। তো আপনাদের দুইটা অপশন যদি এখান থেকে অফ থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের যদি এই দুটো অপশন এখান থেকে অফ থাকে তাহলে আপনারা এখান থেকে চাপ দিয়ে অন করে দিবেন। অন করে দিলে কী হবে, আপনাদের মেসেজ আসলে কিন্তু অবশ্যই আপনাদের মানে ফোনে কিন্তু অবশ্যই সাউন্ড হবে। তো ইমো থেকে যদি মেসেজ আসে অবশ্যই আপনারা এই দুইটা অপশন অন করে দিলে অবশ্যই আপনাদের ফোনের সেই সমস্যার সমাধানটা আপনারা করতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমোতে মেসেজ আসলে বা নোটিফিকেশান আসলে আপনারা এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। যেহেতু আপনাদের ইমো থেকে মেসেজ আসলে সাউন্ড হয় না, তাহলে আপনারা এই দুটো অপশন অন করে দিলে কিন্তু অবশ্যই আপনাদের ফোনে মানে ইমোতে এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমোতে মেসেজ আসলে বা সাউন্ড আসে বা নোটিফিকেশন আসলে সাউন্ড হয় না। অবশ্যই আপনারা এই সমস্যার সমাধানটা আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন লেখা আছে, মানে এখান থেকে দেখতে পাচ্ছেন মিসেট ইমো কলস, মানে কলস আসলে যদি আপনাদের নোটিফিকেশন না আসে তাহলে আপনারা এই অপশনটাই অবশ্যই আপনারা এখান থেকে অন করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমোতে কলস না আসার মানে মেসেজ আসলে সাউন্ড হয় না সেই সমস্যার সমাধানটা আপনারা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।